আজকে দেখাবো এসি 230 ভোল্ট টু ডিসি 24 ভোল্ট অ্যাডাপ্টার রিপেয়ার। তো প্রাথমিকভাবে আমি চেক করেছি এটার প্রাইমারি কয়েল কাটা আর কি। সো সেকেন্ডারি কয়েল ভালো আছে, প্রাইমারি কয়েল সমস্যা। তো প্রাইমারি কয়েল কাটা দেখাচ্ছে, তো তাই এটাকে আমি রিপেয়ার করব। তো প্রথমত এগুলো খুলতে হবে, যে লোহার পাতগুলো। এগুলো একটির সাথে আরেকটি লেগে থাকে, তো খোলার আগে প্রথমে এগুলো ছাড়িয়ে নিতে হয় একটি একটি করে। তো আমি এভাবে ছাড়াচ্ছি, প্রত্যেকটা পাত এভাবে ছাড়িয়ে তারপরে খুলতে হয়। তো একটু নাড়া দিয়ে, প্রত্যেকটা একটার সাথে আরেকটা লেগে থাকে, তাই কিছু খোলার সময় বাঁকাও হয়ে যায়। তো একটু সাবধানে এবং কেয়ারফুলি খুলতে হবে, কারণ হাত কেটে যাওয়ার সম্ভাবনা থাকে, কারণ এগুলো একটু ধার। সাবধানে, খুবই সাবধানে একটি একটি করে খুলতে হবে। তো সবগুলো খুলে ফেলেছি আমি। এখন প্রাইমারি কয়েলের টেপ, ইনসুলেশন টেপ খুলে দেখব কি অবস্থা। ভিতরে একটা থার্মোস্টেট আছে, যদি ওটা ভালো থাকে তাহলে তো কয়েলে হয়তো সমস্যা, আর যদি ওটা দেখা যায় সমস্যা, কেটে যায়, তাহলে শর্ট করে দিলে হবে। ওটা ফেলে দিয়ে বাস। এই যে ছোট দেখা যাচ্ছে থার্মোস্টেট, সো এটা আমি চেক করেছি অলরেডি, এটা কেটে গেছে, ভালো না। তো এটাকে আমি ফেলে দেব, এটাকে আর দরকার নেই। এখন আমি ডাইরেক্ট করে দেবো আর কি, ওই থার্মোস্টেট ছাড়াই এটাকে ব্যবহার করব। সো কয়েল টোটালি ভালো আছে, শুধু এটার থার্মোস্টেটটা কেটে যাওয়ার কারণে প্রাইমারি কয়েলের সাপ্লাই পাচ্ছিল না। তো এইটাকে আমি কেটে ডাইরেক্ট করে দেব, কেটে ফেলে দিয়েছি এবং ডাইরেক্ট করে ট্যাপিং করে দিয়েছি। তো চেক করেছি অলরেডি, ওকে। তো পাতগুলোকে আবার এক এক করে ঢুকিয়ে দেব। একটু লং প্রসেস এটা। পাতগুলো ঢোকানোর পরে একটু বার্নিশ দিয়ে দিতে হবে চারপাশে, যাতে পাতগুলো আবার লেগে থাকে একটার সাথে আরেকটা।